আশা করি বন্ধু সব ভালো আছেন। আবার একটি সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি আলামিন। আজকে আপনাদের কয়েকটি প্রশ্নের অ্যান্সার দেব। অনেক ভাইরা জানেন যে সিএটি টিভিতে পিকচার টিউবে যদি এরকম হোয়াইট কালার দেখা যায় তাহলে আমরা অনেকেই কিন্তু কালার সমস্যা বুঝি, আবার অনেক সময় কিন্তু আমরা এখানে আমরা যে বেইজের সমস্যা বুঝি। আসলে হোয়াইট কালার হলে নতুন নতুন পার্টসের সাথে আপনাদের আলোচনা করে দেবো, যেগুলো আসলে কখনোই আমরা ভাবি না যে এই পার্টসের জন্য সাদা পিকচার হতে পারে, কোন কোন কারণে হয়। সম্পূর্ণ নতুন ভিডিওটি, তো আশা করি ভিডিওটি দেখার চেষ্টা করবেন। অনেকেই জানেন না, যাদের জানেন না অবশ্যই তাদের কাজে লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ফিরে আসলাম মূল ভিডিওটির অংশে। এরকম যদি আপনাদের সমস্যা হয় হোয়াইট কালার, তো যেই বিষয়গুলো আপনারা দেখবেন প্রথম থেকে আলোচনা করতে চাই। যদি এরকম হোয়াইট কালার আসে তাহলে আমাদের 180 ভোল্টেজ দেখতে হবে। 180 ভোল্টেজ যদি এখান থেকে মিস হয়ে যায় বা ডায়েট মিস হয়ে যায়, বা এখানে একটি 180 ভোল্টের যে আমাদের ফিল্টার ক্যাপাসিটার আছে এটা যদি সমস্যা থাকে তাহলে আমাদের এরকম হোয়াইট কালার আসে। এরপর আমাদের বেস বোর্ডে, যদি আমাদের বেস বোর্ডে 180 ভোল্টে সম্পূর্ণভাবে যদি না পৌঁছায়, আমাদের ওখান থেকে যদি সমস্যা হয়, কোনো একটা RGB সেকশন যদি আমাদের শর্ট হয়ে যায় বা পিকচার টিউব যদি শর্ট হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের এরকম সমস্যা দেখা দিবে। এরপর এরকম সমস্যা হলে আমরা অবশ্যই এখানে 5 ভোল্ট 8 ভোল্ট দেখতে হবে। 5 ভোল্ট 8 ভোল্ট, এখানে 17 নম্বর পিনে আমাদের জানেন যে 8 ভোল্ট যায়। সেই ভোল্টেজটা যদি আমাদের জঙ্গল সিস্টেমে যদি না পৌঁছায় তাহলে কিন্তু আমাদের এরকম সমস্যা হতে পারে। এরপর আমাদের জানেন মেমোরি আইসিতে সাধারণত প্রোগ্রাম করা থাকে, অনেকগুলো সফটওয়্যার করা থাকে মেমোরি আইসিতে। তো মেমোরি আইসিতে যদি প্রোগ্রাম যদি না থাকে, সফটওয়্যার যদি মিস হয়ে যায়, তাহলে আমাদের এরকম সাদা পিকচার আসতে পারে। তাহলে অবশ্যই মেমোরি আইসিটি চেঞ্জ করবেন। আর এখানে 5 ভোল্ট 8 ভোল্ট, আমাদের 17 নম্বর 8 ভোল্ট 8 সেকেন্ডে বিশেষ করে এগুলো আপনারা দেখবেন। আর RGB সেকশনগুলো সেটা তো আপনারা দেখবেনই। তো এরকম যদি সাদা পিকচার হয় তাহলে RGB সেকশন খুব কম হয়, তো এই সমস্যাগুলো বেশি হয়, মানে গ্রাফিক্স থাকে না। এরপর আপনারা যে বিষয়গুলো দেখবেন সেটা হলো যেটা কঠিন, মানে কখনই আমরা ভাবি না, সেই বিষয়টি হলো অনেকেই আমরা ভাবি না যে আসলে এখানে যে আমাদের দেখতে পাচ্ছেন ক্রিস্টাল, তো এই ক্রিস্টালের কাজটা কি। এই ক্রিস্টাল যদি সমস্যা হয় তাহলে কিন্তু আমাদের এরকম হোয়াইট পিকচার আসতে পারে। এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে PF, এবং 3টি PF রয়েছে। 3টে PF-এ যদি আমাদের সমস্যা হয় তাহলে আমাদের এরকম সমস্যা হতে পারে। এখান থেকে যদি ভোল্টেজ আমাদের পাস না হয়, আমাদের ক্রিস্টাল দিয়ে ভোল্টেজ পাস না হয়, বা PF দিয়ে ভোল্টেজ যদি পাস না হয়, বা এখানে যদি 5 ভোল্টের জায়গায় কোনো একটি ভোল্টেজ বেশি হয়ে যায়, তাহলেও কিন্তু আমাদের সমস্যা হবে। মানে যে ভোল্টেজটা আমাদের ইনপুটে থাকবে আউটপুটে ঠিক ওই ভোল্টেজটাই থাকবে। ইনপুটের ভোল্টেজের সাথে আউটপুটের ভোল্টেজ প্রায় মিলে যাবে। যদি অতিরিক্ত বেশ কম থাকে তাহলে আমাদের সেই PFটা খারাপ, বা ওই সমস্যাটাই আমাদের প্রয়োজন, আর ওই সমস্যাটাই আমাদের হয়ে থাকে। তাই অবশ্যই আমাদের ক্রিস্টালের এই মাথায় যে ভোল্টেজ থাকবে ওই মাথায় আমাদের একই ভোল্টেজ থাকবে। PF-এর এক মাথায় যদি আমাদের 5 ভোল্ট থাকে, অপর মাথায় আমাদের 5 ভোল্ট থাকবে, এরকম থাকবে। আর যদি দেখেন বেশি ব্যবধান, যেমন 2-3 ভোল্টের পার্থক্য, তাহলে আমাদের কিন্তু হোয়াইট পিকচার হতে পারে। মূলত এই 3টে PF-এর জন্য হোয়াইট পিকচার হয়। আবার অনেক সময় কিন্তু এই ক্রিস্টাল সমস্যা হলে কিন্তু আমার হোয়াইট পিকচার হয়। আমি অনেক পিকচারে দেখেছি যে আসলে চায়না সার্কিটে এই সমস্যাগুলো বেশি হয়, আবার ব্র্যান্ডেও কিন্তু এইসব সমস্যাও দেখা যায়, তবে তুলনামূলক খুবই কম। আমাদের সিস্টেম আইসি যদি শর্ট হয়ে থাকে, আমাদের 5 ভোল্ট 8 ভোল্টের সেকশনটা যদি শর্ট হয়, 17 নম্বর পিনে যদি ভোল্টেজ না আসে তাহলে কিন্তু এই সমস্যা হবে। এবং জঙ্গল আইসিটি যদি শর্ট হয়, যদি গরম হয়ে যায়, তাহলে কিন্তু এই সমস্যা হবে। এরপর আপনি এই যে এই ফিল্টারটা সমস্যা হলে আপনারা দেখতে পারেন। তবে আমি 1 নম্বরে আপনাদের কাছে অনুরোধ করব যে এখানে 180 ভোল্টেজ, এখানে যদি 180 ভোল্টেজ যদি আমাদের মিসিং থাকে তাহলে কিন্তু RGB সেকশন থাকবে না, তাহলে কিন্তু আমাদের এরকম সমস্যা হবে। 2 নম্বরে বেস বোর্ডে যদি আমাদের RGB সেকশন শর্ট থাকে তাহলে আমাদের এই সমস্যা হবে। এবং আমাদের 3 নম্বরে এখানে অবশ্যই আমরা এখানে এই যে ক্রিস্টালের কথা বললাম, এই যে ক্রিস্টালগুলো দেখবেন, ক্রিস্টাল দেখবেন, PF দেখবেন, আর 4 নম্বরে সিস্টেম আইসি দেখবেন ভোল্টেজ আসছে কিনা। এই ভোল্টেজগুলো সম্পূর্ণভাবে আপনারা টেস্ট করবেন। তো আশা করি এগুলো যদি আপনারা করেন তাহলে এই সমস্যাগুলো কিন্তু আপনাদের সমাধান করতে পারবেন খুব সহজেই। তাই অবশ্যই এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আর উপকারে আসে, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। নতুন একটি চ্যানেল আছে গ্যাজেটে, সেখানে প্রতিদিন রিভিউ দেওয়া হয়। অনেকেই প্রশ্ন করে থাকেন যে টিভি সার্ভিসিং করতে গেলে যে কোন কোন টুলসের প্রয়োজন হয় বা কোন তাতাল দিয়ে আপনারা কাজ করবেন, এ নিয়ে আমাদের প্রতিদিন রিভিউ দেওয়া হয়। সেটাও আপনারা ভিজিট করে আসবেন, আর ভালো লাগলে সেটাও সাবস্ক্রাইব করে আসবেন। আজকে এই পর্যন্ত কষ্ট করে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সামনে আবারও LED টিভির নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণে ভালো থাকেন।